আসসালামু আলাইকুম বন্ধুরা, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ট্রিপল জাম। আস্তাগফিরুল্লাহ। বড়ইটা ছিল অনেক সরি আস্তাগফিরুল্লাহ হবে না, এটা হবে আলহামদুলিল্লাহ। এটার স্বাদ ছিল অসাধারণ, একদম মুখে মিশে যাচ্ছিল বড়ইগুলো। এটা ছিল এই সিজনের প্রথম বড়ই। এটাকে আমরা কোনো মাখা করিনি, এটাকে আমরা শুধু লবণ আর মরিচের গুঁড়া দিয়ে খেয়েছি। এটাতে আমরা মেন পয়েন্ট হচ্ছে কলা পাতাতে খাওয়ার স্বাদই আলাদা। সেটা যারা খেয়েছে কলা পাতায় তারাই জানে। কে কে কলা পাতায় খেয়েছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। তবে এই সিজনে কে কে বড়ই খেয়েছেন এটা কিন্তু এখনও কমেন্ট করে কেউ বলেননি, অবশ্যই বলবেন। তবে এই ধরনের ফালতু ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমরা বড়ই খেতে থাকি। আল্লাহ হাফেজ।